ওকে, তো আমরা এখন দেখব ল্যাচ সম্পর্কে। তো ল্যাচ আসলে কি সেটা আমরা এখন আলোচনা করব। ওকে ফাইন। তো ল্যাচের জন্য আমরা যেটা করব, একটা ল্যাচটা আঁকবো এবং এটা ন্যান্ড গেটের মাধ্যমে একটা ল্যাচটা আঁকার চেষ্টা করব। ওকে, আমি অ্যাকচুয়ালি এখানে একটা ন্যান্ড গেট আঁকতেছি। ওকে ফাইন। তো আমি আরেকটা ন্যান্ড গেট নিচ্ছি এখানে। ওকে ফাইন। তো এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে এটার কমপ্লিমেন্ট কিউ প্রাইম। ওকে ফাইন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এটাতে আমি দিচ্ছি এবং এখান থেকে এখানে আমি এটার সাথে লিঙ্ক করতেছি। তো এটা হচ্ছে এস প্রাইম এবং এটা হচ্ছে আর প্রাইম। তো এটা হচ্ছে আমার রেসার ল্যাস, একটা সিম্পল ডিজাইন করলাম। তো এটা যেহেতু আমি ন্যান্ড গেট দিয়ে করলাম, তো ন্যান্ড গেটের আমি ট্রুথ টেবিলটা একটু আঁকতেছি। আই নট আই ওয়ান, এবং এখানে যদি আমি আউটপুট দেই, আউটপুট ওকে ওকে সরি। তো ন্যান্ড গেটের যেটা আমরা জানি, এই দেখি এটা ওকে ফাইন। এটা আমরা জানি যে ন্যান্ড গেটে হচ্ছে অ্যান্ড গেটের বিপরীত, একটা শূন্য থাকলেই ওয়ান, যে কোনো একটা শূন্য থাকলেই ওয়ান। ওকে, এবং ডাবল ওয়ান থাকলে শুধুমাত্র সেক্ষেত্রে জিরো। ওকে, তো এটা আমরা জানি ন্যান্ড গেটের ক্ষেত্রে এটুকু আমরা একটা জানি যে একমাত্র ডাবল ওয়ান যদি হয় সেক্ষেত্রে জিরো, বাকি সব ক্ষেত্রে আমার আউটপুট হচ্ছে ওয়ান। ওকে ফাইন। তো হলো এটা। তো এখন অ্যাকচুয়ালি আমরা গেটে ফিরে আসি। তো এসআরে আমরা এখন এসআরের জন্য আমরা একটা ইয়ে করতেছি, এসআর ল্যাচের জন্য এস প্রাইম আর প্রাইম, এটা হচ্ছে আউটপুট। ওকে, তো আমরা যদি সে চলে আসি, তো এসআরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এসে যে ভ্যালুটা দিব এবং সেটার যে আউটপুট হবে সেটার বিপরীতটা কিন্তু এখানে আসবে। মানে এখানে যে ভ্যালুটা পাবো আউটপুট হিসাবে কিউ প্রাইম, তার বিপরীতটা আমরা আউটপুট হিসাবে পাবো। ওকে ফাইন। তো সেই হিসাবে আমি ধরলাম এস প্রাইম সমান সমান এস প্রাইমের মান আমি জিরো ধরলাম আর প্রাইমের মানও জিরো ধরলাম। ওকে, তো আউটপুটটা আমরা দেখি কি আসে। তো আমরা ন্যান্ড গেটের ট্রুথ টেবিল থেকে দেখতে পাচ্ছি যে একটা মাত্র জিরো হলেই সেটা ওয়ান, এটা শিওর। এটা আমরা বলতে পারি যে যে কোনো একটা ইনপুট শূন্য হলে সেটা আউটপুট হচ্ছে জিরো। ওকে, তো এক্ষেত্রে আমরা এখন এইখানে চলে আসি যে এস প্রাইমের মান আমি জিরো দিলাম, বা তার আগে আমি জানি যে এটার মান একটার মান তো জিরো, তাই না? এস এবং আর এর মান যদি জিরো হয় তাহলে ফর শিওর আমার কিউ প্রাইমের মান কি কত আসতেছে? ওয়ান, রাইট? তো এখন ওয়ান, এক্ষেত্রেও কি হচ্ছে, আমি যদি এখানে আমি এস প্রাইমের মান জিরো দিচ্ছি, তো এটা আলটিমেটলি আমাদের কি আসতেছে? ওয়ান আসতেছে। ওকে, তো এখন দুইটার মানই কিন্তু অ্যাকচুয়ালি ওয়ান আসতেছে, কিন্তু এটা কিন্তু আসলে আমাদের যে রুলস, সেই রুলসের মধ্যে আসলে পড়লো না। আমরা যে ডিজাইনটা করছি তাতে হচ্ছে কিউ যে মানটা আসবে কিউ প্রাইমের, সেটার বিপরীত মানটা আসবে। ওকে, তো সেই জন্য এই যে সিচুয়েশন, এটাকে আমরা বলবো ফরবিডেন, বা এটা আমরা ধরবো না, হিসাবে ধরবো না, এটা আমরা বাদ দিয়ে চিন্তা করবো। এই জন্য এই স্টেটটাকে আমরা বলবো ফরবিডেন স্টেট। ওকে ফাইন। তো এরপরে আমরা যদি চিন্তা করি, ওকে সরি, এরপরে যদি আমরা জিরো ওয়ানটা নেই, এরপরে আমরা ধরেন জিরো ওয়ান স্টেটে নেব, এস এর মান জিরো এবং আর এর মান ওয়ান। ওকে ফাইন। তো আমরা এখানে চলে আসি, তো আমি জিরো ইনপুট হিসাবে দিলাম। ওকে, তো সেটা আউটপুট এখানে আসলো হচ্ছে
ওয়ান। ওকে, তো 0 দিলে কত আসতেছে এখানে? 1 আসতেছে। ওকে, তো 1টা আলটিমেটলি এখানে আসতেছে। তো আর এর মান আমরা জানি কত? 1। তার মানে এখানে আউটপুট হিসাবে যাচ্ছে 2টা 1। তো আমরা 2টা 1-এর ক্ষেত্রে আমরা জানি কত? 2টা 1-এর ক্ষেত্রে অ্যান্ড গেটে জানি 0। তার মানে আলটিমেটলি আমার রেজাল্ট আসতেছে এখানে 1, এখানে 0। তার মানে আমরা পাচ্ছি সরি, এখানে অ্যাকচুয়ালি কিউ প্রাইম আর কি। তো এখানে প্রথমটার জন্য আসতেছে 1, তারপরটার জন্য আসতেছে 0। কেন আবার একটু দেখি। প্রথমে আমি এস প্রাইমের মান 0 দিলাম এবং আর প্রাইমের মান হচ্ছে 1 দিলাম। তো এস প্রাইমে আমি যখন 0 দিচ্ছি, তো এখানে যখন ন্যান্ড গেটে চলে আসছে সেটা আলটিমেটলি 1 হয়ে যাচ্ছে। এখন এই 1টা অ্যাকচুয়ালি এই গেটে, এই আর গেটে, এই গেটে প্রবেশ করতেছে। এই গেটে আর এর মান তো 1 আমরা জানি, এবং আরেকটা মান কিউ এর মান আসলো 1। এখন 2টা 1 এর ন্যান্ড গেটের ক্ষেত্রে আমরা জানি সেটা আসতেছে 0। ওকে, তার মানে কি আমাদের 0 1 কন্ডিশনের ক্ষেত্রে আমাদের আসতেছে 1 0। তো এখন আমরা দুইটাতেই যদি 1 1 নেই তাহলে কি হবে? তো যেহেতু আমরা এখানে সিকোয়েন্সিয়াল লজিক নিয়ে আলোচনা করতেছি, সিকোয়েন্সিয়াল সার্কিটের যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের যে কারেন্ট স্টেট সেটা ডিপেন্ড করবে আমার প্রিভিয়াস স্টেটের উপর। এটাকে মাথায় রাখতে হবে। বাট কম্বিনেশনাল সার্কিটের ক্ষেত্রে আমাদের এই প্রিভিয়াস স্টেটটার কোনো দরকার নাই, সো শুধুমাত্র কারেন্ট স্টেট জানলে হয়। বাট সিকোয়েন্সিয়াল সার্কিটে আমার অবশ্যই প্রিভিয়াস স্টেটটা খুবই ইম্পর্ট্যান্ট। ওকে ফাইন, তো আমাদের এখানে প্রিভিয়াস স্টেটে আমার এই কিউ প্রাইমের মান ছিল অ্যাকচুয়ালি 0, এটা আমরা জানি। ওকে, তো এখানে ছিল 0, কিউ প্রাইমের মান ছিল 0। তো এখন আমরা যদি এখন মান নিলাম অ্যাকচুয়ালি 1 1। ওকে, এখন কিউ প্রাইমের এই মানটা 0 এখানে চলে গেল। এখন 0 1-এ কি আমরা জানি, 0 1-এর ক্ষেত্রে ন্যান্ড গেটের ক্ষেত্রে একটা 0 হলে সেটা 1। তার মানে এখানে কিউ এর মান আসলো 1, একটু মনে রাখতে হবে। তো কিউ এর মান আমরা 1 বসাচ্ছি। কীভাবে 1 পাইলাম? প্রিভিয়াস স্টেটের যে কিউ নটের মান কিন্তু আমাদের ছিল 0, সেই 0 এখানে চলে গেল, এই যে এটার মাধ্যমে এখানে চলে গেল, এবং এস প্রাইমের কারেন্ট মান হচ্ছে আমাদের 1। তো 0 1-এ আমরা জানি 1, তার মানে কিউ এর মান হলো এখানে 1। তো আমাদের এখানে কিউ প্রাইম 1 আসলো, এবং আর এর মান তো 1 1 1-এ আমরা কি জানি, 1 1-এ হচ্ছে 0। তার মানে দেখেন আমাদের প্রিভিয়াস স্টেট যদি 0 1 থাকে এবং তারপরের স্টেপ যদি 1 1 থাকে, আমাদের আউটপুটে কোনো চেঞ্জ আসতেছে না। তো আমরা এটাকে, এই যে স্টেট আসলো, এটাকে আমরা বলতে পারি আনচেঞ্জ স্টেট। তো এটা একটু মাথায় রাখতে হবে। ইন দ্য সেম ওয়ে আমরা যদি এখানে আউটপুট হিসাবে 1 0 নেই তাহলে অ্যাকচুয়ালি কী হবে? 1 0 নেই, সেটা কি হবে? তো আমরা প্রিভিয়াস স্টেটে খেয়াল করব যে আমাদের কিউ প্রাইমের মান ছিল কিন্তু 0। তো আমরা সেটা চলে আসি, এবং এখন এস এর মান নেব 1। তো এখানে অ্যাকচুয়ালি কিউ প্রাইমের মান হয়ে গেল 0 এবং এস এর মান 1। তো 0 1-এ আমরা কি জানি, 0 1-এ অবশ্যই সেটা 1 হবে। ওকে, 0 1 থাকলে, 0 একটা 0 থাকলে আমাদের অ্যাকচুয়ালি কী হবে, 1 হয়ে যাবে। ওকে, যাই হোক, এটা যেহেতু আনচেঞ্জ, তো এটা আমরা অ্যাকচুয়ালি এখান থেকে হিসাব এটা ধরবো না, যেহেতু আনচেঞ্জ আছে। তো 1 0-র ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, তো 1 0 আমাদের কী গেল, এখানে আমরা 1 পাচ্ছি। 1 দিলে আমাদের ভ্যালুটা এখানে কী হয়ে গেলো, 0 হয়ে যাবে। তো কী এর মান পাচ্ছি আমরা 0। তো এরপরে আমাদের এখানে 0 আসলো, আর আর এর মান আমরা জানি, আর এর মান দিচ্ছি 0। তো 0 0-র ক্ষেত্রে আমরা জানি কি 1, তো আমাদের এটার মান হবে 1। এরপরে যদি আমরা আবার 1 1 দিই তাহলে একটু বিষয়টা খেয়াল করেন। তো আমাদের প্রিভিয়াস স্টেট হচ্ছে 1, বাট এই 1টা অ্যাকচুয়ালি এখানে চলে গেল। তো 1 1-এ কী হলো,
ওয়ান ওয়ানে অ্যাকচুয়ালি হয় জিরো ন্যান্ড গেটের ক্ষেত্রে। ওকে, তো আমরা সেটা দিচ্ছি ওয়ান ওয়ানে হচ্ছে জিরো, এবং এই জিরো এখানে চলে আসলো, জিরো এবং ওয়ান সেক্ষেত্রে আমরা জানি অবশ্যই ওয়ান। তো এখানেও দেখেন আমাদের প্রিভিয়াস স্টেট যদি ওয়ান জিরো হয় সেটার আউটপুট জিরো ওয়ান, এবং পরবর্তী স্টেট যদি ওয়ান ওয়ান হয় সেটার আউটপুট হচ্ছে জিরো ওয়ান। তার মানে এই স্টেট এই অবস্থায় থাকলে আমাদের এটাও আনচেঞ্জ থাকে, তো আমরা এটাকে বলতে পারি আনচেঞ্জ স্টেট। তো এটাই হচ্ছে ল্যাচের প্রাথমিক একটা ধারণা। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।